আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাচ্ছি চিকেন ললিপপ। এখানে আমি 4 পিস লেগ পিস নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়ে দিলাম, লং, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাত, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। এরপর একে একে দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো। চিকেনগুলো দেওয়া হয়ে গেল। এবার এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। দেখেন লেগ পিসগুলো সিদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে লেগ পিসগুলো তুলে নিচ্ছি। লেগ পিসগুলো তোলা হয়ে গেল। তারপর একটা পাত্রের মধ্যে লেগ পিস থেকে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাংসগুলো সম্পূর্ণ ছাড়া হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা আলু একটা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ি 1 চামচ, আদা রসুন পেস্ট, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মিট মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সব শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে মুচমুচে হয়। হাত দিয়ে ভালোভাবে সম্পূর্ণ ডলে নিলাম। দেখেন হয়ে গেছে। এবার সব শেষে যে হাড়গুলো ছিল, হাড়গুলোর মধ্যে ললিপপের শেপ দিয়ে তৈরি করে নিলাম। তৈরি করা হয়ে গেছে। এরপর দেখেন আগে থেকে আমি 2টো ডিম ফাটিয়ে রেখেছিলাম। ডিমের মধ্যে একবার ডুবিয়ে নিলাম। তারপর ব্রেড ক্রাম্ব, এগুলো আমি ব্রেড নিয়েছি। ব্রেডগুলো মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। দেখেন রেডি হয়ে গেছে ললিপপগুলো। কি সুন্দর লাগছে না? এবার এগুলোকে ভেজে নিচ্ছি। হালকা গরম তেলে ভেজে নেবেন। এগুলোকে লো ফ্লেমে ভেজে নেবেন। খুব হাই হিটে ভাজবেন না, ভিতর থেকে মুচমুচে হবে না। লো ফ্লেমে ভাজবেন, মুচমুচে হবে। ললিপপগুলো রেডি হয়ে গেছে। সসের সঙ্গে খাবেন, দারুণ লাগবে। একবার বানিয়ে দেখবেন বাড়িতে।